What's up beautiful people, welcome to my another new vlog. আজকের ব্লগটিতে আপনারা যা দেখবেন, তো চলুন আজকের ব্লগটি শুরু করা যাক। আজকে যাচ্ছি হচ্ছে গোপালপুর যাবো, আর গোপালপুরটা হচ্ছে টাঙ্গাইল গোপালপুর। সো চলুন যেতে যেতেই কথা হবে। দুই জায়গায় ঘুরবো আজকে, দুই জায়গায় ঘোরার প্ল্যান করছি। আর প্ল্যানটা আসলে আমি করি নাই, করছে আমার বড় ভাই। তো বড় ভাইয়ের অনুরোধেই আজকে যাচ্ছি হচ্ছে 201 গম্বুজ মসজিদ দেখবো, আর আরেকটা হচ্ছে মধুপুর রাবার বাগান যেটাকে বলে, আমরা সেই রাবার বাগান ঘুরবো অ্যান্ড দেন আবার বাড়িতে ব্যাক করবো। লেটস রাইড উইথ মি উইথ এক্সপার্ট বাইকার। এই যে আমার সামনে হচ্ছে আমার এই দুই ভাই, যে রাইড করছে সে হচ্ছে আমার চাচাতো ভাই, ওনার পিছনের যে আছে সে হচ্ছে আমার আপন বড় ভাই। এর আগে 201 গম্বুজ মসজিদে আমি অনেকবার গিয়েছি, ছিলাম যে ফার্স্ট টাইম আমার ফ্যামিলি মেম্বারদের নিয়ে যাওয়া হচ্ছে ট্যুরে। আজকে যতটুকু রাইড করবো না, আর ততটুকু রাস্তা ভালো লাগার মতনই রাস্তা। আজকে আরেকটা মজার বিষয় হচ্ছে, সেটা আপনাদের সাথে শেয়ার করি, যা আগে কখনো শেয়ার করা হয় নাই। আজকে আমি যাকে সাথে নিয়ে যাচ্ছি সে হচ্ছে আমার চাচাতো ভাই, আর আমার চাচাতো ভাই কিন্তু আমার ওস্তাদ বলা চলে, কারণ আমার বাইকের হাতে খড়ি কিন্তু তার হাত দ্বারাই। সো আমার ওস্তাদকে নিয়েই কিন্তু আমি আজকে ট্যুরে যাচ্ছি। সো ব্যাপারটা কিন্তু আরও ভালো লাগার মতন। কিন্তু একটা জিনিস কি, আমি তাকে বলেছি যে তার হেলমেট কোথায়, কিন্তু সে নতুন বাইক কিনেছে, সো সেই হিসেবে হেলমেটটা কিনতে পারে নাই। এটা খুবই দুঃখজনক। আর এই বিষয়টা কিন্তু আমাদের প্রত্যেকটা বাংলার ঘরে ঘরে যত যুবক ছেলে আছে তাদের সবারই একটাই কমন প্রবলেম, সেটা হচ্ছে টাকা দিয়ে অনেক দাম দিয়ে বাইক কিনতে পারে, বাট একটা ভালো সার্টিফাইড হেলমেট কিনতে পারে না। সো যাই হোক, এটা নিয়ে কথা বাড়াবো না, তবে কথা না বললেও চলে না, সো এই কারণে আর কি কথা বলতে হয়। গড় এলাকার যে ভাবটা, সেই ভাবটা কিন্তু অলরেডি চলে আসছে আমাদের সামনে। তো এই জিনিসটাই আমি বারবার খেয়াল করি, আর সেজন্যই কিন্তু হয়তো বা আমার কাছে ভালো লাগে জিনিসটা, যে মধুপুর মানেই মজার একটা এলাকা, মজার একটা এলাকা। আসলে এই রোডটাতে চালাইলে প্যারা নাই, চিল নিয়ে চালাতে হয়। সো এই রোডটাতে চালাতে হলে চিল করতে হবে। যারা চিল করতে জানেন তারাই এই রোডে আসবেন, আর যারা চিল করতে জানেন না তারা কিন্তু এই রোডে আসবেন না, তাহলে কিন্তু বিপদ আছে। এই যে মধুপুরের যে আনারস, সে আনারসগুলো এই পিকআপে ভরা হচ্ছে। মধুর মতো মিষ্টি, তোলার মতো নরম, মধুপুরের আনারস। একটা বিজ্ঞাপন। Everybody knows that I'm breaking down. Everybody knows I ain't faking now. Everybody knows my heart's vacant now. Yeah, she hates me now, I made mistakes but now I don't ever wanna be alone. I don't really ever feel at home. On my own, in the zone, that's the only way I know. Feeling low, about to blow back up. Here I won't ever let the doubt creep in. Gotta pop a couple more aspirin. I don't think I'll ever let you in. Easier to break it off best friends. I don't really understand myself, I don't really understand, need help. I don't wanna be left on the shelf. Couldn't even hear me if I yelled. It's so cold outside, I'm alone, I'm alright. It's so cold outside, I'm alone, I'm alright. এই যে আমার ডান পাশে মসজিদ, প্রচুর মানুষের ভিড়। সো গাইজ, চলে আসছি, এই যে পার্কিংয়ে রেখে গেলাম। তখন বাইকে ছিলাম, কথা বলতে পারি নাই, এখন নামলাম। তো মসজিদে ঢুকে তারপর আপনাদের দেখাই কি অবস্থা মসজিদের। তো এতক্ষণ পর্যন্ত সাথেই থাকেন।
things to do, picking fate now. I just wanna be the best, call me great now. I don't know if I'm okay or insane now. I remember better days on the playground, hoping I can find my way. Even when I'm feeling down, I fight. Even when I don't know what is right, I'ma pick a side and I'ma take pride. I will decide my fate and I will never let them tell me who I am. If you try to shake me, I'll be damned. Planet on the ground is where I stand. Never give up, that was always এত মানুষের ভিড়, এই ভিড়ের ভিতর আর যে রোদ উঠছে, এই রোদের ভিতরে আসলে দাঁড়ানো খুব কষ্টকর। নিচে চলে যাই। It's so cold outside. I'm alone, I'm alright. It's so cold outside. It's so তো ভাই আজকে রাইড করা কেমন লাগতেছে আপনার? তো ভাই কিন্তু মোটামুটি ভালোই রাইড করছে, মানে এমন স্পিডে রাইড করে বাইরে দৌড়তে পারে না। কারণ একটাই, বাইকই সুজুকি জিক্সার FI ABS। ভাইয়ের সাথে কিন্তু পারা যায় না, দেখতে সাদা সিধা কিন্তু ভাই জিনিস একটা করা। কি ভাই এইমাত্র ফার্স্ট টাইম আজকেই তো লং টাইম ড্রাইভ করলাম। 201 গম্বুজ মসজিদ আসছিলাম টাঙ্গাইল পর্বত। এখন আমরা কই যেতেছি ভাই? তাহলে সঠিক জানি না, তুই যেদিক দিয়ে নিয়ে যাচ্ছিস। তো ভাই অবশ্য ভুলে গেছে। এখন আমরা যাব রাবার বাগান ঘুরে তারপর ওইখান থেকে পরে বাড়ির দিকে ব্যাক করবো। সো আর কি, চলুন যাওয়া যাক।